শুধু পাথর আর পাথর, এত দুর্গম পথ আপনারা কল্পনাই করতে পারবেন না। মানুষ অন্যান্য ঝর্ণায় আসে, এই ধরনের ঝর্ণায় এইরকম কিছু পাগলরা আসে যাদেরকে আমরা ট্রাভেলার বলি। আমি পেছনে আছি, আমাকে দেখা যাচ্ছে না। কোথায়? আমাকে ভালো করে নেন, ভালো করে সামনের ভিউটা নেন, সামনের ভিউ সব ভিউ নেব। এ বাবা রে, এই ভিউটা একটু নাও না। এ রে কি কোন পথে আইলাম আমরা? আটকে গেছি রে। ও নো। হ্যাঁ, থ্যাংক ইউ। আমরা ওই পাশে তো ধরেন। হ্যাঁ, আমি আসতেছি, দাঁড়া একটু দূরে নেই। হ্যাঁ নাও, পার হও। দেখুন কিরকম দুর্গম পথে এই ঝর্ণায় যেতে হয়। আপনি যদি প্রচন্ড পাগল হন তবেই দুঃসাহস করবেন। অনেক হাঁটতে হবে এইরকম অনেক পথ পার হয়ে। If you are the adventure seeker, then come here, otherwise not. Give them nothing but take from them everything. Yes. Rana Rana Ranu नजरिया পথের বাপি বাপরে মনা, পথের মাইমা, পথের ভিড়ে খুঁজে পাবি আপন ঠিকানা। পথের সুখী শুক্রে মনা, পথের দুঃখী দুঃখ, পথ থেকে পথে খুঁজে পাবি অচিন প্রিয় মুখ। এই পথেই ওরে পথের ঘুরি, লাল নীল সাদা লাল, পথ থেকে পথে বুনে যাবে খালি নকশি কাঁথার মাঠ। এই পথের মাঝে প্রিয়জনকে খোঁজার জন্যই আমাদের এই যাত্রা। ট্রাভেলিশিয়াস সোলস আসলে এমন একটি ইউটিউব চ্যানেল যেটি কিছু আধ্যাত্মিক পাগলদের দ্বারা পরিচালিত। আমার আরেকটি চ্যানেল আছে যেটি স্পিরিচুয়াল মিস্ট্রি অফ শতদ্রষ্টা, আপনারা চাইলে সেই চ্যানেলটিও ঘুরে আসতে পারেন। তো আসলে আমার এবং আমার ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতির মাঝে যে নেপথ্যে স্পন্দন রয়েছে, শক্তি রয়েছে, সেই শক্তিকে খোঁজার জন্যই আমাদের এই যাত্রা। আগেও আমি কয়েকটি ভিডিও দিয়েছি, বিশেষত সীতাকুণ্ডের দুটো ভিডিও দেওয়ার পরে ব্যস্ততার কারণে পরবর্তী দুটো ভিডিও দিতে না পারায় আমি আন্তরিকভাবে দুঃখিত। সিকোয়েন্স ব্রেক করে আমি চলে যাচ্ছি বান্দরবন ট্যুরের আমার কিছু আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে রাখুন, কেননা আনন্দের বন্যা বয়ে যাবে, একসাথে আমরা যাত্রা করব ইনশাল্লাহ। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো বাংলাদেশে এত সুন্দর সুন্দর রাস্তা করার জন্য। বিশেষত ফৌজদারহাটের এই বাইপাসটি আমার কাছে খুবই ভালো লাগে। পাহাড় কেটে এই সুন্দর রাস্তাটি করা হয়েছে এবং দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা। আসলে ক্যামেরায় কতটুকুই বা অনুভব করা যায়। আপনারা যদি কখনো এখানে আসেন বুঝবেন কি সুন্দর লাগে চারিদিকে, অসাধারণ।
আগুনেরও দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নে সিঁড়ি বেয়ে সীমাহীন। আগুনেরও দিন শেষ হবে একদিন, ঝরনার সাথে গান হবে একদিন। কি বলবো, যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। কত সুন্দর করে পরম করুণাময় এই প্রকৃতিকে সাজিয়েছেন। আসলে আমরা সমাজে এত ব্যস্ত থাকি যে মহাপ্রকৃতির এই সৌন্দর্য অবলোকন করার সুযোগ পাই না। যারা এই প্রকৃতির মাঝে ঘুরে বেড়ায় তারা জানে যে স্রষ্টা কত সুন্দর করে এই প্রকৃতিকে বিন্যাস করেছে। আমি বান্দরবনে প্রবেশ করেছি। কেমন মাতাল মাতাল লাগছে, আশপাশে এত সুন্দর, এত উঁচু উঁচু পাহাড়। যদিও ক্যামেরায় আসলে এই প্রকৃত সৌন্দর্যটা বোঝা কখনোই সম্ভব না। প্রথমবারের মতো আমি বাইক নিয়ে বান্দরবনে এসেছি। বাইক চালাতে একটু একটু সমস্যাই হচ্ছে, কারণ এত উঁচু থেকে নিচের দিকে যখন নামছি আমি না স্পিডকে কন্ট্রোল করতে পারছি না। তো ভালো যে আমি ইঞ্জিন ব্রেক সম্পর্কে কিছু জানতাম। যারা বাইকার আসবেন অবশ্যই ইঞ্জিন ব্রেক প্র্যাকটিস করে আসবেন, কেননা নয়তো শুধু আমাদের হাইড্রোলিক ব্রেক বা ড্রাম ব্রেক, যেগুলো এবিএস ব্রেক ব্যবহার করি, এগুলো বান্দরবনে চলতে গেলে অনেক হিট হয়ে যাবে। তাই ম্যাক্সিমাম সময় আপনাকে ইঞ্জিন ব্রেক ব্যবহার করে এই রাস্তাগুলোতে চলতে হবে। কখনো আপনি একদম সুউচ্চ পর্বতের চূড়ায় উঠে যাবেন, কখনো আবার নামতে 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 অনেক দূর আপনাকে নামতে হবে। তো আমরা ধীরে ধীরে বান্দরবনের গহীনে চলে এসেছি এবং তারপর থামচিতে আমরা চলে এসেছি। আমরা কিছুক্ষণ পর রেমাক্রির উদ্দেশ্যে নৌকায় করে যাত্রা করে চলে যাব বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে সুন্দর লাংলক ঝর্ণায়। দেখুন আশপাশের প্রকৃতি কি অসাধারণ অসাধারণ। দেখুন পাথরগুলো কি সুন্দর, কত বড় বড় পাহাড়। আমি জীবনেও এমন সুন্দর দেখিনি। মানুষ বাইরের কান্ট্রিতে যায়, আমি যাওয়াকে নিষেধ করছি না, কিন্তু কেউ কি দেখেছে বান্দরবনের গভীরে অথবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে? তো চলুন আমরা ধীরে ধীরে এই জায়গাগুলোকে এক্সপ্লোর করি। আপনারা আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন যেন আমার এই কষ্ট আপনাদের ভালোবাসা পেয়ে একটু আনন্দ লাভ করে পরিতৃপ্ত হতে পারে। দেখুন কত বড় বড় পাহাড় আর কি স্রোত, সাঙ্গ নদী। ওফ নো, কি অ্যাডভেঞ্চার! মানে বিশ্বাস করতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না কত খরস্রোতা এই সাঙ্গ নদী। প্রথম যখন আসবেন কেউ আপনার তো ভয়ই লাগবে যে এই বোধহয় নৌকাটি উল্টে যাবে, কিন্তু না, এখানে যারা নৌকা চালান তারা খুব পারদর্শী এই বিষয়ে। চলুন আমরা ধীরে ধীরে ওদিকে চলে যাই যেদিকে আমাদের ডেস্টিনেশন।
আগুনেরও দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যাই, স্বপ্নের সিঁড়ি বেয়ে সীমাহীন, আগুনেরও দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন। কি কেমন লাগছে? মনে হচ্ছে না আজকেই রওনা দিই? আপনারা যারা আমাদের সাথে এই ট্রাভেলের আনন্দ নিতে চান, আমাদের একই নামে ফেসবুক পেজ রয়েছে, অথবা আমাদের এই নামেই ফেসবুক গ্রুপ রয়েছে। আপনারা চাইলে আমাদের গ্রুপে অ্যাটেন্ড করতে পারেন, তাহলে কখন কোথায় আমরা ট্যুরে যাচ্ছি সে বিষয়ে আপনারা জানতে পারবেন। খোদার প্রেমের শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হার, ছেড়ে মসজিদ আমার মনে এলো রে পথ ধরে হার, খোদার প্রেমের শরাব। এই বন্ধুদের আমি কুড়ায় পাইছি বান্দরবনে এসে, আর এরা আমাকে কুড়ায় পাইলো, কুড়ায় পাওয়া বন্ধু। আমরা আবার জড়ায় গেছি প্রেমে, আলিঙ্গনে। খালি ভাগ্যটা ভালো, এরা কেউ মেয়ে মানুষ না, তাই প্রেম হয়ে যাইতো। তোমরা করতেছো কি? ছি ছি ছি, তোমরা এত খারাপ। তোমরা কোথা দিয়ে যাচ্ছ, কি করতে যাচ্ছ? ভাগ্যিস এই কথাগুলো দিতে পারবো না, কেটে দিতে হবে, না হলে ইজ্জত প্যাংচার হয়ে যাবে। গুরুজি এগুলো কি করছে? এই এটার কোনো নাম আছে গাইড? এই পা দেওয়ার সিস্টেম কি? আমি তো কোনদিন দেই নাই। আচ্ছা আচ্ছা, কি হলো? ব্যথা পাইছে কবি? এই স্যান্ডেল চলে যাচ্ছে, তুমি পাগলামি করো না। এই খুব খুব সম্ভবত, হ্যাঁ খুব সম্ভবত কবির এই বিষয়টা ভিডিও হয়েছে কিনা আমি শিওর না। হ্যাঁ ক্যামেরাটা ধরো আমার দিকে। এটা কি পিছলা? খুবই রিস্কি জায়গা, সাবধানতা অবলম্বন করে আমাদেরকে এখানে আসতে হবে। আল্লাহ, এত স্লিপ, এই ব্যাগ। আসেন আসেন। ও হ্যাঁ চলো, রিস্কি, ওই জায়গাটা রিস্কি। এই হ্যাঁ কি হয়েছে? মোবাইল রাখ না তো, ভিডিও করলে তুই মোবাইল একটা নিয়ে। ওর ভিডিও করবো মোবাইল।
আমাদেরকে পাড়া দিতে হবে। এখানে সচরাচর মানুষ আসে না। শুধু পাথর আর পাথর, এত দুর্গম পথ আপনারা কল্পনাই করতে পারবেন না। মানুষ অন্যান্য ঝর্ণায় আসে, এ ধরনের ঝর্ণায় এইরকম কিছু পাগলরা আসে যাদেরকে আমরা ট্রাভেলার বলি। আমি পেছনে আছি, আমাকে দেখা যাচ্ছে না। কোথায়? আমাকে ভালো করে নেন। হ্যাঁ, ভালো করে সামনের ভিউটা নেন, সামনের ভিউ। সব ভিউ নেব। এ বাবা রে, এই ভিউটা একটু নাও না। আমি নিয়ে যাবো। এ রে, কি কোন পথে আইলাম আমরা? আটকে গেছি রে। ও নো। হ্যাঁ, থ্যাংক ইউ। আপনি ওই পাশে তো ধরুন। হ্যাঁ হ্যাঁ, আমি আসতেছি, দাঁড়া একটু দূরে নেই। হ্যাঁ নাও, পার হও। দেখুন কিরকম দুর্গম পথে এই ঝর্ণায় যেতে হয়। আপনি যদি প্রচন্ড পাগল হন তবেই দুঃসাহস করবেন। অনেক হাঁটতে হবে এইরকম অনেক পথ পার হয়ে। If you are the adventure seeker, then come here, otherwise not. Give them nothing but take from them everything. Yes! আমি শেষ। Okay. পাথরের এত সুন্দর। আমরা দেখছি রূপ, দেখেন রূপ। পাথরের রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাচন, দেখে যা আলোর নাচন। কালো মে পায়ের তলা। সামনে যাচ্ছি না? কিন্তু কাঁটা। ওই গাছটা নাই, কাঁটা আছে দেখুন। ভাই কি জিনিস এটা, কি ভাই কি জিনিস এটা, আমার জীবনে দেখা সবচাইতে বড় জন্ম এবং বাংলাদেশের সবচাইতে বড় জন্ম। আমার মোবাইলে আনতে পারতেছি না এত বড় জন্ম। বুদ্ধি আছে এগুলা ধরে ওটার সময় রিক্স হবে। ভাই সাবধানে উঠো, আগে ক্যামেরাটা ওকে দিয়ে দাও। ওখানে উঠতে হবে। ওখানে উঠলে ভালো ভিউ পাবো, একদম পারফেক্ট ভিউ পাবো। এটা পুরো ক্যামেরা একসাথে আসবে। হিউজ ভাই, এটা কি জন না, দানব দানব। ও বাজি, শান্তি শান্তি শান্তি। नजरिया लागे
जरी